গুড মর্নিং সবাইকে। আজকের একদম অগোছালো বিছানা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এগুলো তো আমাকেই করতে হবে, এটা আমার নিত্যদিনের কাজ। আজকে হ্যাট্রিক কাজ আছে, তাই আমার মনটা ভীষণ খুশি যে আজকের সময়টা একদমই কেটে যাবে কাজ করতে করতে। আর ঘরের কাজ তো করতে আমার ভীষণ ভালো লাগে, তবে বাইরেও কি বলো তো একটুখানি মাঝে মাঝে ঘুরতে বেরোতেও ভালো লাগে, তাই না? যাই হোক, বিছানাটা একদমই ঘাঁটাঘুঁটি, দেখতে পাচ্ছ তোমরা। বিছানাটা গোছাবো আজকে। হ্যাট্রিক কাজ কেন বললাম সেটাও তোমাদেরকে জানিয়ে দিই। দেখো, ফ্রিজটার আমার আলো জ্বলে না, তাই তোমার বলেছিলে যে ফ্রিজ দিদি ক্লিনিং ট্যুর দেবে। কি করে দেবো বলো, আলোটাই জ্বলে না। দেখো, দুবার তিনবার মিস্ত্রি দেখে, ফ্রিজের ইলেকট্রিশিয়ান দেখে আলো চেঞ্জ করেছিলাম, ঠিক আছে? আলোটা এখানে থাকে, এইখানটাই থাকে। দেখো, চেঞ্জ করেছিলাম, কিন্তু কিছুতেই ওটা ঠিক হচ্ছে না, কেন জানি না। মানে কিছুদিন হয়তো থাকে, আবার অটোমেটিক হয়ে যায়। ফ্রিজটা দুর্দান্তভাবে নোংরা হয়েছিল, দেখতে পাচ্ছ। এগুলো আমাকে পুরো ক্লিন করতে হবে। তোমাদেরকে পুরো মানে নোংরা অবস্থায় দেখিয়ে দিচ্ছি। এখানে জ্যামের বোতল, সসের বোতল থাকে, দেখতে পাচ্ছ। এটাও অবস্থা খুব খারাপ হয়ে আছে, অনেক দিন ডিপ ক্লিন করা হয় না। এমনি আমি নর্মালভাবে মুছে নিই, কিন্তু ডিপ ক্লিন জিনিসটা একদমই করা হয়নি। এই দেখো, নোংরাটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর ফ্রিজে খাবারপত্র ঢোকানে বার করলে নোংরা তো হবেই, তাই না? আর জল পড়েছে, পুরো বরফটা আমি গলিয়েছি, কারণ বরফটা গলানো খুবই কষ্টদায়ক। এরকম মোটা পুরো বরফটা জমেছিল, আর সেই জন্য আমি এই দেখো, এই দেখো, এই দেখো, বরফটা আবার পড়লো। সেই জন্য আমি পরিষ্কার করতে পারি না অনেকদিন। আজকে সারা রাত আমি কালকে বরফটা এইভাবে, বরফটার ওপর থেকে দেখো, ওপর থেকে এতটা মোটা, মানে জিনিসপত্র রাখা যাচ্ছিল না এত। আর কেন এত বরফ পড়ে তোমরা আমাকে জানাবে তো একটু। আমার অবশ্য ফ্রিজটা সবসময়ই চলে। এটা এখন ডিপ ক্লিন করবো। এই দেখো, বাটার, আমাদের বিজনেসের বাটারগুলো এখন রেখে দিয়েছি এখানে। বাটারগুলো একদম টোটাল ক্লিন করবে, এগুলো সব বের করে করে মাজবো ভালো করে স্ক্রাবার দিয়ে। সেই জন্য ফ্রিজটা বন্ধ করে রেখেছি, খুলে রেখেছি। আর ফ্রিজে বেশি জিনিসপত্র ছিল না, একটু খাবার দাবার ছিল, আদা রসুন পেস্ট ছিল, আমি বের করে রেখেছি। এখানে রসুন ছিল ছাড়ানো, আর এখানে আছে আদা রসুন। সেই জন্য বেশি কিছু ছিল না বলেই আজকে ভাবলাম কি একদম ডিপ ক্লিন করে নিই। আজকে যেহেতু শনিবার আছে, ছেলের স্কুল নেই, এটা আমার পক্ষে সুবিধাই হবে। আর এখানে একটুখানি কি বলো তো, 10টা বেজে গিয়েছে, ছেলে ড্রয়িংয়ে চলে গিয়েছে। আমি চা বসিয়ে দিয়েছি, দুধ ছিল, কালকের দুধ ছিল, সেটা দিয়েই চা করব। পাউডার দুধ আর ইউজ করবো না। চাটা আমি খাবো, খেয়ে লেগে পড়বো, নইলে যদি না খেয়ে করি তাহলে এমনিই লেট হয়ে গিয়েছে। আর এদিকে রান্নাটাও করতে থাকবো থেকে থেকে। বিছানাটা গুছিয়ে নিয়েছি, জানালাটাও দেখতে পাচ্ছ পরিষ্কার করে নিয়েছি, একটা একটা করে করছি। আর আমার চা খাওয়া হয়ে গিয়েছে। ওইখানে আমাদের ডায়েরি সেলার বক্স, আমি বিছানায় বসে বসে করি, ওই জন্য ওখানেই থাকে। আর বিছানাটা মোটামুটি ক্লিন করে নিয়েছি। এই ঘরের বিছানাটা এখনো পর্যন্ত ক্লিন করা হয়নি, মোটামুটি পরিষ্কারই আছে, একটু ঝেড়ে নেবো। ছেলে পরিষ্কার করেই গিয়েছে। টিফিন বক্সটা নিয়ে আসবো, মাজবো, কারণ এখন আনছি না, বেশি না বাসন পড়ে আছে। এবারে লাগবো ফ্রিজ ক্লিন করতে। এখানে বালতিতে দেখতে পাচ্ছ সব বরফ রেখেছিলাম, মানে বরফের চাই ছিল, সেগুলো গলে জল হয়ে গেছে, ঠিক আছে? এবারে চলো পরিষ্কার করে নিই ফ্রিজটা।
ডিপ ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম টোটালি ক্লিন করে নিয়েছি, পুরো সমস্ত কিছু বের করেছি, একদম ঘষে ঘষে মেজে মেজে পরিষ্কার করেছি সমস্ত কিছু। কারণ এইভাবে অনেক দিন পরিষ্কার করা হয় না। এমনি তোমরা হয়তো ভাবছো যে এমনি মুছিয়ে নিই, ঠিক আছে, কি সব কিছু বের করে মোছা হয়, কিন্তু এইভাবে যে সমস্ত কিছু প্লেটগুলো, এইখানে যে র্যাকগুলো আছে, দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এইভাবে ক্লিন করা হয় না। আর বাইরেটাও পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ এইটা না স্টিলের তো, এতে দেখো মুখটাও আমার দেখা যাচ্ছে একদম, এগুলো সেই কিরম জং জং পড়ে গিয়েছিল, আজকে দেখলাম ঘষতে স্কচ ব্রাইট দিয়ে ঘষতে উঠে গিয়ে ক্লিন হয়ে গিয়েছে, দেখো পুরো চকচক করছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এইটা না আমার ছেলে একটা স্টিকার মেরেছিল, ওটা ওঠেনি, ওটা ওরকমভাবেই আছে। আর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি এবারে আমার। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এগুলো পুরো ঘষে মেজে একদম স্কচ ব্রাইট দিয়ে মেজে মেজে পরিষ্কার করেছি, কিন্তু একদম মেশি হয়ে আছে চারিদিক, দেখো একদম অগোছালো ঘাঁটাঘুঁটি সমস্ত কিছু। একটু তো গোছাতে গেলে, ঘর দোর গোছাতে গেলে একটুখানি কি বলো তো চারিদিক অগোছালো হয়ে যায়, সেগুলো ক্লিন করতে সময় লাগে। এই ভয়েই আমরা সমস্ত কিছু ক্লিন করা মানে থাক এরকম পরে করব কাল করব এরকম হয়ে যায়। তাই দেখতে পাচ্ছ সমস্ত জিনিসপত্র এখানে বের করেছি, এগুলো মুছে মুছে, আর কারণ এখানে তো ফেলে রাখা যায় না, আমি ঘরও মুছতে পারবো না, তাই এগুলো মুছে মুছে ফ্রিজের মধ্যে রাখবো, ফ্রিজে জিনিসপত্র রাখবো। দেখো সব অগোছালো আমি বের করেছিলাম, পড়ে আছে, ঠিক আছে, দেখে নাও তোমরা। এই দেখো পুরো সমস্ত কিছু অগোছালো হয়ে আছে, এখনো পর্যন্ত আমার রান্না হয়নি। এই দেখো ফ্রিজে সমস্ত জিনিসপত্র রেখে দিয়েছি, আর বাইরে থেকে দেখো মানে 2 ঘন্টার মতো আমার সময় লেগেছে সব কিছু, শুধু ফ্রিজ পরিষ্কার করতে না, ফ্রিজের ভেতরে যে জিনিসপত্র ছিল সেগুলো মোছামুছি করে রেখেছি। তারপরে এগুলো একদম ঘষে ঘষে মেজেছি, কারণ একবার ডিম ফেটে গিয়েছিল ফ্রিজের মধ্যে, এখানে যেহেতু ডিম রাখতাম সেটা মানে চারিদিকে পড়েছিল, আমি কোনো রকমে মুছে নিয়েছিলাম, কিন্তু না এই যে ডিজাইনগুলো আছে দেখতে পাচ্ছ, ওপর থেকে দেখলে হয়তো বোঝা যাবে না, এইগুলোর মধ্যে ঢুকে গিয়েছিল, ঠিক আছে। আর এখন দেখতে পাচ্ছ পুরো একদম ডিপ ক্লিন সমস্ত জিনিসপত্রও রেখে দিয়েছি, মানে খুবই পরিশ্রম হয়েছে। একটু কি বলো তো, কিছুদিন ছাড়াই যদি আমরা সমস্ত কিছু বের করে মুছি তাহলে হয়। এগুলো কি বলো তো, আমি জাস্ট এরকম ধরে ধরে তুলে তুলে মুছে নিই এমনি যখন মুছি, কিন্তু টোটালি এইগুলো খুলে এটাও পুরো খুলেছিলাম, এটা আগে খুলিনি জানো তো, কিন্তু আজকে চেষ্টা করে খুলতে পেরেছি। আমি ভাবতাম যে এইটা খোলা যায় না, এখানে ওষুধপত্র এইসব রাখার জন্যে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ডিমই থাকে এর মধ্যে। দেখতে পাচ্ছ সমস্ত কিছু ভালো করে ক্লিন করে নিয়েছি, খুবই নোংরা হয়েছিল মানে বলার মতো না তোমাদেরকে। আর এর ঢাকনাটা আমাদের ভেঙে গেছে, ঠিক আছে, তোমরা ভাবছো এটা এরকম ডিপ ফ্রিজের ঢাকনাটা ফাঁকা কেন ভেঙে গেছে, এরকম ঢাকনা পাওয়া যায় কিনা কিনতে আমি জানি না, যদি তোমরা জেনে থাকো একটু বলো। তারপরে সবজির ট্রেটাও দেখো, সবজি আছে খুবই অল্প পরিমাণ, সবজির ট্রেটাও বের করে ভালো করে ক্লিন করেছি, খুবই ভালো লাগছে সত্যি কথা। ঘর যখন পরিষ্কার করি তো, আর লাইটটা জ্বলে না, তোমাদেরকে বারবারই বলেছি, আমি টুনিটা খুলে নিয়েছি। আজকে আমরা বাজারে যাব যখন, তখন দেখবো যদি টুনিটা পাওয়া যায়, আমি নিজেই লাগাতে পারি, টুনিটা লাগিয়ে দেখবো। করতে করতে ব্যাস আমার রান্নারও দেরি হয়ে গিয়েছে, ডাল করেছি জাস্ট, ডালটা এক্ষুনি আমি এমনি ফোড়ন দিয়ে দেবো। আর এখানে ডিম দিয়ে ঝুড়ো করে আলু দিয়ে তরকারি হচ্ছে, এখন বাজে অলরেডি 2টোর মতো বাজে, দেখতে পাচ্ছ, মানে একটা কাজ করতে গেলে না আর একটা একদমই মানে হয়ে যায়, থেকে যায়, ঠিক আছে। অন্যদিন রান্নাবান্না খুব তাড়াতাড়ি, আজকে সেই সকাল থেকে উঠে থেকেই আরম্ভ করেছি। তারপরে এখানে বাসন টাসন সবই পরিষ্কার করেছি। এবার ঘর কোনো কিছু পরিষ্কার করলে না আরও ঘর নোংরা হয়ে যায়, মানে ঘর, আর আমাদের তোমরা হয়তো ভাবছো এগুলো নোংরা, এগুলো কিছুই নোংরা না, মানে প্লাস্টারটা ঠিক করে করেনি মেঝেটা, সেই জন্য এরকম ছাপ ছাপ হয়ে আছে। আর কোনো কিছু পরিষ্কার করতে গেলে না একদমই অন্য কাজগুলো বিগড়ে যায়। এটা হয়ে গিয়েছে আজকে, মানে ভিডিও আরম্ভ করেছি কিন্তু আমার মুখটাই ভিডিওতে আজকে এখনো পর্যন্ত দেখায়নি, দেখো। আর আজকে না সকালবেলা সানস্ক্রিন মেখেছিলাম, এত গরম হচ্ছে না ঘরের মধ্যে, এমনি সানস্ক্রিন মাখার কারণ হচ্ছে সকালবেলাটা এতটা রোদের তেজ থাকে, একটুখানি আর সানস্ক্রিনটা না আমার পুরো ময়শ্চারাইজার মতো কাজ করে, ভীষণই ভালো। যেহেতু অত নোংরা টোংরা পরিষ্কার করবো সেই যদি সানস্ক্রিনটা মেখে দিয়েছিলাম। খুব গরম হচ্ছে, ছেলে পুজো দিয়ে দিয়েছে, জামা কাপড়টা ছাদে গেলাম না, বারান্দাতেই মেলে দিয়েছি, কারণ আর ভালো লাগছে না, খিদেও পেয়ে গিয়েছে প্রচণ্ড। এবার 2টো বাজতে 10 মিনিট নাগাদ বাকি, 2টো নাগাদ খেয়ে নিতে হবে, ছেলে 3টে থেকে পড়া যায়। জামা কাপড় অল্প কিছু ধুয়েছি, কারণ আবার কাচতে গেলে আমার 4টে বেজে যায়। দেখো ওইখানে জামা মানে প্রতিদিন, আমি কালকে সবে 1 বালতি কেচেছি, ঠিক আছে, প্রতিদিনই কাচাকুচি করছি তোমরা জানো, কিন্তু আবার জমে গিয়েছে, দেখো আবার পুরো একদম জমে গিয়েছে। কারণ ছেলে কালকে স্কুলে গিয়েছিল, আজকে ড্রয়িংয়ে গিয়েছিল একটা জামা প্যান্ট, তারপরে স্কুলে গিয়েছিল সেখানে একটা জামা প্যান্ট, তোমাদের দাদাভাই জামা গেঞ্জি সব খুলে গেছে, মানে এই করে করে জমে গেছে। আমার জামা কাপড় প্রতিদিন আমি কেচে নিই,
যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই, আজকে একটুখানি বাজারেও যেতে হবে, মানে যেহেতু আর কি বলো তো, আর একটা কারণে আমি পরিষ্কার করলাম যে একদম না মানে সবজি মাছ কিছুই ছিল না, এবার সবজি মাছ ভরা থাকলে না খুব অসুবিধা হয়, মাছ টাছ বের করে অনেকক্ষণ রাখা যায় না বাইরে। আর পুরো তো আমি অনেকক্ষণ আগে টেম্পারেচার নর্মালে করেছি পুরো, ফ্রিজটা কালকে তো তোমাদেরকে বললাম যে ফ্রিজ থেকে করেছিলাম, মানে বরফটা গলিয়ে নিয়েছিলাম, সেই জন্য সুবিধা হয়েছে। আজকে মাছ মাংস সবজি ডিম সমস্ত কিছুই কিনে আনতে হবে, কারণ কিছুই নেই, এবার সারা সপ্তাহ চলবে আবার। তো বাজে এই দেখো ডিমের একদম ধোঁয়া উঠছে, ডিমের ভুজিয়া কালারটা না কেমন একটা আসছে, এটাও কিন্তু একদম পুরো হলুদ, দেখো বুঝতে পারছো, একদম ডিমের শুকনো শুকনো আলুর ভুজিয়া, ডাল করেছি, ডালটা খুবই টেস্টি হয়েছে কারণ রাঁধুনি ফোড়ন দিয়েছি, ডালে জিরে রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খেয়ে দেখো একবার, তোমাদের দিদি ভাইয়ের কথা শুনে খেয়ে দেখো, ফাটাফাটি লাগবে। তবে ডালটা সেদ্ধ করে তারপরে কড়ার মধ্যে দেবে না, একটুখানি বাটি বা কিছু করে যেখানে মানে তোমরা ফোড়ন টোড়ন দাও সেটা করে ফোটাবে না, ঠিক আছে, ডালটা সেদ্ধ করে জল দিয়ে আর একটু নুন দিয়ে দেবে আগে, আর ফোড়ন এমনি দিয়ে দেবে, ঠিক আছে, দিয়ে খেয়ে দেখবে দারুণ দারুণ হয়েছে। আর আমরা খেয়ে নিই, চলো অনেক বেলা হয়ে গেছে, ছেলে এবার পড়তে বেরোবে, 3টে থেকে পড়া, 2:30 নাগাদ বেরোতে হবে।